What's up, good people? Assalamu alaikum and hope you all are doing good. And যেহেতু সেকেন্ড ডে অফ ঈদ, সো অ্যানাদার ঈদ মুবারক। কারণ ঈদ তো কোরবানির ঈদ তো 2.5 দিন পর্যন্ত থাকে। অ্যান্ড একটা জিনিস খেয়াল করলাম এই কয়েকদিন ধরে, লকডাউনের মধ্যে বাইক না বের করলে, মানে অনেকদিন বাইক বাসায় পড়ে থাকলে, যদি স্টার্টও দিয়ে রাখি ডেইলি, তারপরেও বাইক বের করার পরে বাইক কেমন যেন একটু ধাক্কা দেয়। সো এই ব্যাপারটা আমি আমার একটা সিনিয়র বড় ভাই মোটোব্লগার MSI ব্লগস, তার একটা ভিডিও দেখে ব্যাপারটা আইডেন্টিফাই করতে পারছি কেন হয়। আমাদের ক্লাচটা তো একদম ছাড়া থাকে যখন আমরা বাসায় রেখে দিই। সো ক্লাচটা ছাড়া থাকতে থাকতে ক্লাচের মধ্যে অয়েলটা ঠিকমতো যাইতে পারে না, যেই কারণে ক্লাচের অ্যাডজাস্টমেন্টে একটু প্রবলেম হয়ে যায়। অ্যান্ড সেই কারণেই আর কি বাইকটা একটু ধাক্কা দেয়। সো এখন থেকে চিন্তা করছি প্রত্যেক দিন বাইক স্টার্ট দিয়ে গরম করার সাথে সাথে 30 সেকেন্ড 1 মিনিটের মতো বাইকের ক্লাচ ধরে বাইকটা স্টার্ট দিয়ে রাখবো, তাহলে একটু তেলটা পাবে ক্লাচ প্লেটে, তাহলে আর কি ধাক্কা দিবে না। সো অলরেডি আমি এটা ট্রাই করছি কয়েকদিন ধরে, অ্যান্ড ট্রাই করার পরে আর কি এরা ভালো একটা রেসপন্স পাইতেছে, এখন আর কি বাইক ধাক্কায় না। সো যাই হোক, লকডাউনের মধ্যে এই জিনিসটা আপনারা হয়তো খেয়াল করবেন, কাজে দিতে পারে। সো এখন ওয়েদারটা খুবই জোস, অ্যান্ড রাস্তাঘাট ফাঁকা ঈদের কারণে, যে কারণে আর কি বের হয়েছি। অ্যান্ড আশেপাশে ঘুরবো চিন্তা করছি। সো ঘুরতে ঘুরতে মাথায় আসলো যে নদীর পাড়ে যাওয়া যাইতে পারে। সো এখন একটু নদীর পাড়ের দিকে যাব, চিল করব, এই আর কি অবস্থা। সো এখন আর তেমন বেশি কথা না বলে নদীর পাড়ের দিকে আগাই, ওইখানে গিয়ে ডিরেক্ট কথা হচ্ছে। সো এখন বলতে ভুলে গেছি ভিডিওতে যে আমার সাথে আছে আমার একটা ফ্রেন্ড মিলিটারি, আর আরেকটা ফ্রেন্ড সবসময় সাথে থাকে, ও আছে যার নাম আমি কখনোই মেনশন করি না। আমাদের মানে আইডেন্টিটি বা ফেস রিভিল সব একসাথে হবে ইনশাল্লাহ। সো আমরা 3 জন আছি, অ্যান্ড 3 জন মিলেই নদীর পাড়ের দিকে যাইতেছি। অ্যান্ড এখন আছি বেরিবাঁধের দিকে, আর ওয়েদারটা খুবই জোস। এই ওয়েদারে রাইড করে অনেক মজা। যদি একটু ভালো দূরে ট্যুর মারা যাইতো তো একটা ভালো ফিল পাওয়া যেত। যাই হোক, ইনশাআল্লাহ সাম আদার ডে। সামনে আবার লকডাউন আছে, দেন আবার কি বলে শাটডাউন কি বলে এক একটা নাম, এগুলো আছে। এই জন্য আর কি লংয়ের কোনো প্ল্যানে গেলাম না, শর্ট প্ল্যানেই থাকি। সো আসছিলাম হচ্ছে নদীর পাড়ের দিকে, এই হচ্ছে অবস্থা। আর এই সাথে যে 2টা ফ্রেন্ড, এইখানে আজকে দাঁড়ানোর মতো কোনো অবস্থা নাই। ওর রে, উঠার জায়গাও তো পুরো নষ্ট হয়ে গেছে, সিঁড়ি করে দিছে। আগে ডাইরেক্ট হেঁটেই যাওয়া যেত। নৌকার টার্মিনাল বেশি, লেফট সাইডেরটা হচ্ছে পুরোটা নৌকার টার্মিনাল। আমরা রাইট সাইডে যাই। ও ওই জায়গায় যে জায়গাটা ছিল সিঁড়ি দিয়ে নামার পরে পুরো পানি উঠে গেছে, এখন পানি অনেক উপরে। সো এখন রাত হয়ে গেছে, আমরা আর কি ওইখান থেকে একটু আগে বেরোইছি, দেন মসজিদে দাঁড়াইলাম নামাজের জন্য। দেন এখন বাসার দিকেই যাব। আর আবহাওয়ার যেরকম অবস্থা, ঠান্ডার আর মেঘ আর ছিটা কিছুক্ষণ পর একটু 2-1 ফোঁটা করে বৃষ্টি পড়তেছে, তাতে বোঝা যাচ্ছে যে কোনো সময় বৃষ্টি নামবে। সো ব্লগটা আর বেশিক্ষণ বাড়াবো না, এই আছে ঘোরাফেরা করলাম, অ্যান্ড টুকিটাকি ফটোশ্যুটও হইলো। সো ইনশাল্লাহ আবার নতুন একটা ব্লগে দেখা হবে। সো দ্যাটস অল অ্যাবাউট দিস ভিডিও। হোপ টু সি ইউ অল ইন সাম আদার ভিডিও সুন, মেবি অর মেবি নট, কারণ লকডাউন পড়ে যেতেছে কালকে থেকে। সো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, and to subscribe the channel.
দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। টিল দেন দেখা যায়। আচ্ছা, আমরা একটা লাইটের মধ্যে গিয়ে ভিডিওর এন্ডিং করতেছি। সো সি ইউ গাইজ ইন দ্য নেক্সট ভিডিও। টিল দেন, পিস। আল্লাহ হাফেজ।